नमस्कार बंधुसकल, ई एसम चेनेल टोले आपनल सकलके स्वागतम जनाइछो। आशा करिछो आपनल सकले भाले आसे। आजिर भिडिओटोत मुं आपनलकर हैते आलोचना करिम आसाम एग्रिकल्चर डिपार्टमेंट बा अहोम कृषि विभागर परीक्षार बाबे केटामान गुरुत्वपूर्ण प्रश्न आरु उत्तर। तेंते अकनो पलम नकरके बोलक आमी भिडिओटो आरम्भ करू। प्रथम प्रश्न तो हुई द वर्ड एग्रिकल्चर इज डिराइव फ्रम हुईच लैंग्वेज, अर्थात एग्रिकल्चर शब्द तो कौन भाषार पर उत्पत्ति। उत्तर लैटिन लैंग्वेज। और एग्री और कल्चारा दूटा शब्द लग लगे एग्रिकल्चर से जो एग्री मानी सॉइल और कल्चारा मानी कल्टिवेशन। नेक्स्ट प्रश्न तो स्टाडी अफ एग्रिकल्चर इज कल्ड, अर्थात कृषिर ऊपर करा अध्ययनक कि बुली कोआ है। उत्तर एग्रिकल्चरल साइंस। और यह प्रश्न तो अपना एस एस सी सी जि एल पी सी एस और सी डी एस बहुत बार आ गई से। नेक्स्ट से हु इज नोन एज फादर अफ ग्रीन रेवल्यूशन इन वर्ल्ड, अर्थात विश्व सेउज विप्लवर पितृ बुली कक कोआ है। उत्तर डॉक्टर नॉर्मन बोरलॉग। और एखे एजन अमेरिकार निवासी। और यह प्रश्न तो आई बी एस एस सी एम टी एस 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 सी सी जि एल पी सी एस सी डी एस बहुत बार सोधा। नेक्स्ट से हु इज रिगार्डेड एज फादर अफ ग्रीन रेवल्यूशन इन इंडिया, अर्थात भारत सेउज विप्लवर पितृ कौन। उत्तर डॉक्टर एम एस स्वामीनाथन। यह प्रश्न तो एस एस सी सी जि एल पी सी एस सी डी एस यू पी पी सी एस और एन डी ए बहुत बार सोधा। नेक्स्ट व्हेन वाज द ग्रीन रिवल्यूशन स्टार्टेड फर्स्ट इन इंडिया। उत्तर 1966 to 1967। और यह प्रश्न तो एस एस सी एच एस एल सी जि एल पी सी एस और सी डी एस सोधा। नेक्स्ट से ग्रीन रिवल्यूशन इन इंडिया इज रिलेटेड टू। उत्तर एग्रीकल्चर प्रोडक्शन। और यह प्रश्न तो एस एस सी सी पी ओ ए एफ सी ए टी एस एस सी सी जि एल पी सी एस और सी डी एस सोधा। नेक्स्ट से हु इज रिगार्डेड एज द फादर अफ पिंक रिवल्यूशन। उत्तर दुर्गेश पाटिल। और यह प्रश्न तो एस एस सी सी जि एल पी सी एस और सी डी एस बहुत बार सोधा। बंधुसकल इम्पर्टेन्ट प्रश्न है, मन रखिए। नेक्स्ट से हु इज रिगार्डेड एज द फादर अफ ब्लू रिवल्यूशन। उत्तर अरुण कृष्णन। नेक्स्ट हु इज रिगार्डेड एज द फादर अफ येलो रिवल्यूशन। आन्सार सेम पित्रोदा। और यह प्रश्न तो एस एस सी सी जि एल पी सी एस और सी डी एस बहुत बार सोधा। यह प्रश्न तो बहुत बेसि इम्पर्टेन्ट है। नेक्स्ट हम हु इज द फादर अफ इंडिउड ब्रिडिंग इन इंडिया, अर्थात इंडिउड ब्रिडिंग पितृ बुली भारत कक कोआ है। उत्तर हीरालाल चौधरी। और यह प्रश्न तो एस एस सी सी जि एल पी सी एस और सी डी एस आ गई से क्वेश्चन आपनलोगे मन रखिया है। नेक्स्ट हुई सेक्टर इज नोन एज द बैकबोन अफ इंडियन इकोनमी, अर्थात भारतीय अर्थनीतिर राजहार बुली कक कोआ है। उत्तर एग्रिकल्चरल सेक्टर, अर्थात एग्रिकल्चरल सेक्टरक इंडियन इकोनमीर बैकबोन बुली कोआ है। बार नम्बर प्रश्न तो ऑन हुईच डेट वर्ल्ड मिल्क डे इज सेलिब्रेटेड। उत्तर 1 June, अर्थात आज दिन वर्ल्ड मिल्क डे हिसाब से सेलिब्रेट करा है जीतु आज 1 June। 13 নম্বর প্রশ্ন তো হইছে কালটিভেশন অফ ম্যাঙ্গো উইথ রাইস ইজ এন এক্সাম্পল অফ, অর্থাৎ ম্যাঙ্গো বা আম আর ধানের খেতে একেলগে করলে হেতু কি বলি কোয়া হয়। উত্তর এগ্রো ফরেস্ট্রি। 14 নম্বর প্রশ্ন তো হইছে কালটিভেশন অফ ফ্লাওয়ার ইজ কল্ড, অর্থাৎ ফুলের খেতে করা কি বলি কোয়া হয়। উত্তর ফ্লোরিকালচার। 15 নম্বর প্রশ্ন তো হইছে নেম দ্য গ্যাস হুইচ ইজ রিলিজড ইন পেডি ফিল্ডস, অর্থাৎ পেডি ফিল্ডত কি গ্যাস রিলিজ হয়। উত্তর মিথেন গ্যাস। আর মিথেন গ্যাসর ফর্মুলাটো হইছে CH4। আর এইটো এটা ইম্পর্টেন্ট প্রশ্ন হয়, আর আপনাদের পারিলে এইবিলাক কোশ্চেন আর অ্যানসারবোর নোট ডাউন করে লব। 16 নম্বর ব্লু রিভলিউশন ইজ রিলেটেড উইথ প্রোডাকশন অফ, অর্থাৎ ব্লু রিভলিউশন বলে কলে আমি কিহর উৎপাদন বুঝি পাও। আনসার ফিশ বা মাছর উৎপাদনক আমি ব্লু রিভলিউশন বলে কও। 17 নম্বর হোয়াট ইজ সিভিকালচার। উত্তর আর্ট অফ কাল্টিভেটিং ফরেস্ট ট্রিস। আর এই প্রশ্নটা বহুত বেশি ইম্পর্টেন্ট হয়। 18 নম্বর হোয়াট ইজ সেরিকালচার। উত্তর প্রোডাকশন অফ র সিল্ক ফ্রম সিল্ক ওয়ার্মস, অর্থাৎ সিল্ক উৎপাদন করবলে কৃত্রিম পরিবেশত সিল্ক ওয়ার্ম পালন করা হয়। আর এই প্রশ্নটাও বহুত বেশি ইম্পর্টেন্ট হয়।
19 নম্বর হু ইজ রিগার্ডেড অ্যাজ দ্য ফাদার অফ সিলভার রিভলিউশন উত্তর ইন্দিরা গান্ধী অর্থাৎ ইন্দিরা গান্ধীক সিলভার রিভলিউশনের পিতৃ আখ্যা দিয়া হয়েছে 20 নম্বর হোয়াট টাইপ অফ এগ্রিকালচার ইজ স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচার উত্তর জুম কাল্টিভেশন 21 নম্বর হোয়াট ইজ সাইন্টিফিক স্টাডি অফ সয়েল কল্ড অর্থাৎ মাটির সাইন্টিফিক স্টাডি করার প্রক্রিয়াটো কি বলে কোয়া হয় উত্তর পেডোলজি আর এই প্রশ্ন বহুতবার সোধা হয়েছে আর সেই কারণে এই প্রশ্নের উত্তর মনত রাখবলগিয়া হয় 22 নম্বর প্রশ্নটো হৈছে গোল্ডেন রাইস ভ্যারাইটি হ্যাজ বিন ডেভেলপড হুইচ ইজ রিচ ইন অর্থাৎ গোল্ডেন রাইস ভ্যারাইটিত সকলতকৈ বেশি কোনটো ভিটামিন পোৱা যায় উত্তর ভিটামিন এ 23 নম্বর প্রশ্নটো হৈছে হুয়ার ওয়াজ ফার্স্ট এগ্রিকালচার ইউনিভার্সিটি অফ ইন্ডিয়া ওয়াজ এস্টাবলিশড উত্তর পাটনাগড় অর্থাৎ উত্তরাখণ্ড রাজ্যের পাটনাগড়ত ফার্স্ট এগ্রিকালচার ইউনিভার্সিটি নির্মাণ করা হৈছিল 24 নম্বর প্রশ্নটো হৈছে এন জি রঙ্গা অ্যাওয়ার্ড ইজ রিলেটেড টু হুইচ ফিল্ড অর্থাৎ এন জি রঙ্গা অ্যাওয়ার্ডটো কোনটো ফিল্ডের লগত জড়িত হয়ে আছে উত্তর এগ্রিকালচার 25 নম্বর প্রশ্নটো হৈছে হোয়াইট রিভলিউশন ইজ রিলেটেড টু অর্থাৎ হোয়াইট রিভলিউশন কিহৰ লগত জড়িত হয়ে আছে উত্তর মিল্ক অর ডেইরি প্রোডাকশনের লগত হোয়াইট রিভলিউশন জড়িত হয়ে আছে 26 নম্বর প্রশ্নটো হৈছে সায়েন্স অফ মালবেরি কাল্টিভেশন ফর সিল্ক প্রোডাকশন ইজ কল্ড উত্তর মরিকালচার অর্থাৎ মরিকালচার হৈছে সিল্ক প্রোডাকশনের বাবে মালবেরি কাল্টিভেশন করা এটা বিজ্ঞানসম্মত প্রক্রিয়া 27 নম্বর প্রশ্নটো হৈছে হু রোট দ্য বুক মিউটেশন রিসার্চ অর্থাৎ মিউটেশন রিসার্চ নামৰ কিতাপখন কোনে লিখিছিল উত্তর মুলার আর এই প্রশ্নটো বহুত বেশি ইম্পর্টেন্ট আপনাদের নোট ডাউন করে লব পারে 28 নম্বর প্রশ্নটো হৈছে রাউন্ড রিভলিউশন ইজ রিলেটেড টু প্রোডাকশন অফ হোয়াট অর্থাৎ রাউন্ড রিভলিউশন শব্দটো কিহৰ প্রোডাকশনের উপর ভিত্তি করে দিয়া হৈছে আনসার পটেটো প্রোডাকশন 29 নম্বর প্রশ্নটো হৈছে নেম দ্য টেকনিক দ্যাট রিডিউস দ্য অ্যামাউন্ট অফ ওয়াটার কনজামশন ইন ক্রপ কাল্টিভেশন অর্থাৎ ক্রপ কাল্টিভেশনের সময়ত ওয়াটার কনজামশন কমকৈ করা টেকনিকটো কি উত্তর মাইক্রো ইরিগেশন বা ড্রিপ ইরিগেশন বলেও কোয়া হয় এই প্রক্রিয়াটো 30 নম্বর প্রশ্নটো হৈছে সায়েন্স রিলেটেড উইথ ভেজিটেবল কালচার ইজ কল্ড এজ অর্থাৎ শাক পাচলির খেতি করা সাইন্টিফিক প্রক্রিয়াটো কি বলে কোয়া হয় উত্তর অলেরি কালচার 31 নম্বর প্রশ্নটো হৈছে নেম দ্য ক্রপ হুইচ হেজ দ্য ভ্যারাইটি অফ জল লাহরি অর্থাৎ জল লাহরি ভ্যারাইটি থকা ক্রপটো কি বলে কোয়া হয় উত্তর পেডি 35 নম্বর প্রশ্নটো হৈছে নেম দ্য কাউন্ট্রি হুইচ ইন্ট্রোডিউসড ফার্স্ট হাইব্রিড ভ্যারাইটি অফ রাইস অর্থাৎ রাইসর ফার্স্ট হাইব্রিড ভ্যারাইটি কোনটো কাউন্ট্রি ইন্ট্রোডিউস করেছিল উত্তর চাইনা ইয়ার পিছৰ প্রশ্নটো হৈছে হোয়াট ইজ দ্য ফুল ফর্ম অফ APMC অর্থাৎ APMC ফুল ফর্ম কি উত্তর এগ্রিকালচারাল প্রডিউস ম্যানেজমেন্ট কমিটি পিছৰ প্রশ্নটো হৈছে হুইচ কাউন্ট্রি ইজ ফার্স্ট ইন হুইট প্রোডাকশন অর্থাৎ কোনখন দেশে প্রথমে হুইট প্রোডাকশন করেছিল উত্তর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা পিছৰ প্রশ্নটো হৈছে হুইচ চেরেল ইজ নোন এজ দ্য কুইন অফ চেরেলস অর্থাৎ কুইন অফ চেরেলস বুলি কোনটো ধানজাতীয় শস্য কোৱা হয় উত্তর মেজ অর্থাৎ মাকৈ কুইন অফ চেরেলস বুলি কোৱা হয় 36 নম্বর প্রশ্নটো হৈছে হুইচ ইনষ্ট্ৰুমেণ্ট ইজ ইউজ টু মেজাৰ ময়েশ্চাৰ অফ সয়েল অর্থাৎ মাটির আর্দ্রতা জোখা ইনষ্ট্ৰুমেণ্টটো কি বুলি কোৱা হয় উত্তর টেঞ্জিওমিটাৰ পিছৰ প্রশ্নটো হৈছে হু ইজ রিগার্ডেড এজ দ্য ফাদাৰ অফ হোয়াইট রিভলিউশন ইন ইন্ডিয়া অর্থাৎ হোয়াইট রিভলিউশনের পিতৃ বুলি কাক কোৱা হয় উত্তর ফার্গিস কুরিয়ান ইয়ার পিছৰ প্রশ্নটো হৈছে সিলভার ফাইবার রিভলিউশন ইজ রিলেটেড টু দ্য প্রোডাকশন অফ হোয়াট অর্থাৎ সিলভার ফাইবার রিভলিউশন ওয়ার্ডটো কিহৰ প্রোডাকশনের লগত জড়িত হৈ আছে উত্তর কটন ইয়ার পিছৰ প্রশ্নটো হৈছে হু হেজ সিন মাইক্রো অর্গানিজিমস ফর দ্য ফার্স্ট টাইম অর্থাৎ মাইক্রো অর্গানিজিম পোনপ্রথমবার বাবে কোনে চাইছিল উত্তর লুইস প্যাস্টোর 40 নম্বর প্রশ্নটো হৈছে ইয়েলো রিভলিউশন ইজ রিলেটেড টু দ্য প্রোডাকশন অফ হোয়াট অর্থাৎ ইয়েলো রিভলিউশন কিহৰ উৎপাদনের লগত জড়িত হৈ আছে উত্তর অয়েল সিড আর কথাটো এনে ধরনের যে এইবিলাক প্রশ্নই প্রত্যেকটো কম্পিটিটিভ এক্সামত আহিয়ে থাকে সেই কারণে আপনাদের ভালদরে ভিডিওটো চাই লব আর যদি ভাল লাগে তেন্তে লাইক করিব কমেন্ট করিব আর শেয়ার করিব আপনার বন্ধুবর্গর হৈতে যাতে সিহঁতে এই ভিডিওটোর পৰা লাভান্বিত হব পাৰে আর মোৰ চ্যানেলটো সাবস্ক্রাইব করে দিব থ্যাংক ইউ